চলবে না? চলেনি, চলছে, দেখছি। সব চলবে। দেখে দেখো। হ্যাঁ, এগুলা চলে, হ্যাঁ। অন্য গাড়ি চলেনি। এটা কোনো গাড়ি ঢুকে না। আমাদের গাড়ি চলবে। ড্রাইভার বিরাট মস্তি পাচ্ছে তো, এরকম মোস্তাফিকে যে বেরাচ্ছে না বুঝলেন, লিফট করে অত মস্তি পাচ্ছে যে বুঝতে পারছে না তো। কোনো গাড়ি চলে না। এগুলা গাড়ি দরকার নেই। এই যে- ও দাদা, এই দিনের কাজ চলে না কোনো গাড়ি দাদা। ওই জন্য আগে এটাকে দেখছি। ঢুকে যাবে ঢুকে যাবে। না, এই যেমন এই পাশের সবগুলো একটাই চলে। না, এই যে এগুলা সব। আর আমাদের তো নিতেও না। কোনো লোডই বুঝতে এই নাগল নাগলের গাড়ি। এবার এই ড্রাইভারই যখন 3-4 দিন ধরে চালাতে শুরু করবে, গাড়িতে গাড়ি থাকলেও গোল নাগল ছাড়া কাজ হয়। সিস্টেমটা তো ওকে বুঝতে হবে। আমাদের কেমনিও যাবে। ওগুলাও গাড়ি চলে। দেখি চলে ও নাকি যখন দেখা। ঘুরিয়ে যাবে না, একবারে ঘুরিয়ে দেবে গাড়ি। ওর পিছনে যেতে